হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি দেখাবো একটা খুব সুন্দর একটা বেবি সোয়েটার, জেন্টস সোয়েটার, কার্ডিগান সবের মধ্যে এই ডিজাইনটা দেওয়া যায়। খুব সুন্দর ডিজাইন। আমি খুব ছোট্ট করে বুনেছি। আসুন দেখে নি তাহলে। তিনটে ঘরের ডিজাইন আর দুটো ঘর এক্সট্রা। এইভাবে আমি তিনটে করে 3 4 12 আর 2 এক্সট্রা দুটো 14টা ঘর আমি তুলে নেব। এক 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 একটা ঘর 15টা হয়ে গেছে। একটা ফেলে দেব। দুটো কাটা আছে, একটা কাটা এইভাবে খুলে নেব, তাহলে এটা ঢিলা হয়ে গেল। এবারে বুনতে সুবিধা হবে। প্রথমে বেসিক রো যেটা উল্টো উল্টো বুনে নেব। প্রথম কাটাটা সব উল্টো। সব উল্টো বুনে নিলাম, সোজা কাটাতে এসে গেলাম। এবারে প্রথম কাটায়, এটা বেসিক রো যেটা উল্টো উল্টো বুনে নিই প্রথম। এটা সোজা কাটার থেকে দেখাচ্ছি। প্রথমে একটা আপনারা তুলেও নিতে পারেন, একটা বুনে, আর 3টে ঘর একসাথে এইভাবে 3টে ব্যাক সাইড দিয়ে সোজা বুনবো। একটা, একবার একটা বুনলাম, এইবার জড়িয়ে নিলাম, দুটো ঘর হলো। আরেকবার ব্যাক সাইড দিয়ে সোজা বুনবো, তাহলে তিনবার হয়ে গেল। 3টে ঘর উঠে গেল। এবার 3টে ঘর ফেলে দেব। পরেরটাও ঠিক সেম, 3টে ঘর একসাথে বুনবো, 3টে করব। একটু টাইট ঘরগুলো। প্রথম কাঁটাটা একটু অসুবিধা হবে, পরের কাঁটা থেকে ইজি হয়ে যাবে একদম। একটা ঘর তুললাম, একটা জড়িয়ে নিলাম, আবার একটা ব্যাক সাইড থেকে সোজা বুনে নিলাম। 3টে হলো। তাহলে এই পুরো কাঁটাটা সব এরকম 3টে করে বুনে নেব।
লাস্টের ঘরটা সোজা। এবার উল্টো কাঁটাটা দেখুন বন্ধুরা, প্রথম ঘরটা সোজা বুনে নিতে হবে, তারপরে যে তিনটে ঘর আছে এই তিনটে ঘর বুনেছি, এই দুটো ঘর একসাথে একটা সোজা বুনবো, ফেলে দিলাম। আর এই যে তিনটে ঘর ছিল, আরেকটা ঘর যেটা আছে এটা তুলে নেব, নিয়ে একবার জড়িয়ে নেব, তাহলে তিনটে ঘর এখানে হয়ে গেল। একবার জড়িয়ে নিলাম আর এই দুটো ঘর একটা তুলে নিলাম, দুটো একসাথে বুনলাম। আবার এই তিনটে ঘরের 1 2 3 তিনটে ঘরের দুটো ঘর সোজা বুনবো, এই যে একটা সোজা বুনে দুটো ফেলে দিলাম, এই ঘরটা তুলে নিলাম, তারপরে জড়িয়ে দিলাম, তিনটে হয়ে গেল। আবার সোজা বুনছি দুটো একসাথে, তুলে নিচ্ছি একটা ঘর, জড়িয়ে নিলাম, তারপরের এই তিনটে ঘরের থেকে দুটো ঘর একসাথে সোজা বুনছি। আবার থার্ড ঘরটা তুলে নিলাম, একটা জড়িয়ে নিলাম, এই লাস্ট ঘরটা সোজা বুনে নেব। এটা সোজা পিঠ, এটা উল্টো। এই দু কাটার ডিজাইন এটাই রিপিট হবে বারবার, দেখাচ্ছি আরেকবার। তাও প্রথমের ঘরটা সোজা বুনে নেব, আর এই যে জড়িয়ে নিয়েছিলাম একটা ঘর আছে, এই যে আবার তিনটে ঘর, প্রথম কাঁটায় যেটা দেখিয়েছি তিনটে ঘর একসাথে ব্যাক সাইড থেকে, এই পেছন দিক থেকে একবার সোজা বুনবো, আবার জড়িয়ে নেব, দুটো হলো, আরেকবার সোজা বুনবো, তিনটে। তাহলে এই তিনটে ঘর হলো, এইদিকে তিনটে ঘর আমি ফেলে দেব। পরেরটাও তাই, এই যে একটা জড়িয়ে নিয়েছিলাম আর এই দুটো ঘর, তাহলে তিনটে হলো, তিনটে একসাথে, একটা সোজা জড়িয়ে নিলাম, আরেকবার সোজা, তিনটে হলো, ফেলে দিলাম। পরেও তাই, পরের তিনটে একসাথে, একবার বুনলাম, তিনটে একসাথে, একবার জড়িয়ে নিলাম, আরেকবার সোজা বুনলাম, তিনটে হলো, তিনটে ফেলে দিলাম। একটা সোজা বুনলাম, তিনটে একসাথে, একটা জড়িয়ে নিলাম, আরেকটা সোজা বুনলাম, তিনটে হলো, তিনটে। লাস্টের ঘরটা সোজা বুনে নেব। উল্টো পিঠটা আরেকবার বুনছি, প্রথম ঘরটা সোজা বুনবো, এটা আপনারা তুলেও নিতে পারেন, আমি বুনে নিলাম। তারপর তিনটে ঘরের থেকে দুটো ঘর একসাথে একটা সোজা বুনছি, ফেলে দিলাম। থার্ড ঘরটা এই কাটায় বুনছি না, তুলে নিচ্ছি, তারপর একবার জড়িয়ে নিচ্ছি, তাহলে তিনটে হয়ে গেল। পরের দুটো সোজা বুনছি একসাথে, এটা তুলে নিচ্ছি, আবার জড়িয়ে দিচ্ছি, তাহলে তিনটে। একটা সোজা বুনলাম, দুটো ঘরকে একটা সোজা বুনলাম, দুটো ফেলে দিলাম, থার্ড ঘরটা তুলে নিলাম, একবার জড়িয়ে নিলাম, তিনটে হয়ে গেল। আবার তিনটে ঘর আছে এখানে, দুটো ঘরকে
একটা সোজা বুনছি, ফেলে দিলাম, এটা তুলে নিলাম, থার্ড ঘরটা আরেকবার জড়িয়ে দিলাম, তাহলে 3টে হয়ে গেল। লাস্ট যে ঘরটা আছে সেটাকে সোজা বুনে নেব। এই 2 কাটার ডিজাইন দেখুন, খুব সুন্দর দেখতে। এটা আমি বলা হয়নি, 10 নাম্বার কাঁটাতে বুনছি। একটু মোটা কাঁটাতে বুনলেও আরো ভালো খুলবে ডিজাইনটা। আর এটা নর্মাল উল 4 প্লাই। এরকম হবে ডিজাইনটা দেখতে। কার্ডিগান, উলের স্কার্ফ, মাফলার, জেন্টস সোয়েটার সবেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, যদি এই ডিজাইন পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ এই ভিডিওটা দেখবার জন্য।